হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু দ্য শ্রুতি। আজকে আমি চলে এসেছি মোহরকুঞ্জতে। এটা কিন্তু নন্দনের ঠিক অপোজিটেই রয়েছে। আমরা গেট নাম্বার 2 দিয়ে ঢুকছিলাম। আর এটা কিন্তু ময়দানের কাছেই। মোহরকুঞ্জটা হচ্ছে খুবই সুন্দর একটি উদ্যান, মানে খুব সুন্দর, চারিদিকে গাছপালা, চারিদিকের কিন্তু ভেতরে সুন্দরভাবে গোছানো আছে। তো দেখো, তোমাদের আজকে কিন্তু এই মোহরকুঞ্জ পার্কটাই আমি তোমাদের দেখাবো। তো চলো স্টার্ট। এখন কিন্তু বাজে বিকেল 5টা। তো 5টা থেকে 8টা অবধি টাইমিং বিকেলবেলা। অন্য অন্য দিন কিন্তু চেঞ্জেস আছে টাইমিংয়ের। আর ভেতরটা দেখো কত সুন্দর, আর চারিদিকে কিন্তু গোছানো। এই মোহরকুঞ্জ পার্কটা কিন্তু কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রীমতী কণিকা বন্দ্যোপাধ্যায়ের স্মরণেই এটা তৈরি। তো এখানে এই পোস্টারটা কিন্তু আছে, তো দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম, দেখলাম সামনে কিছুজন মানে ভিড় করে আছে, তো আমরা ওটাই দেখার জন্য গেলাম। তো গিয়ে দেখলাম এখানে কিন্তু 40+ অ্যাভাব, মানে এর থেকে নিচেও যারা আছে তারাও ছিল, কিন্তু যারা 40+, এটা একটা ফেসবুক গ্রুপ। তারা সবাই মিলে একসঙ্গে একটা প্রোগ্রাম করছে, তো দেখেও খুব ভালো লাগছিল। তো আমরা কিছুক্ষণ ওদের এই প্রোগ্রামটা দেখলাম। এটা একটা ফেসবুক গ্রুপ, ওরা সবাই মিলে এখানে এসে একটা প্রোগ্রাম করছে। এই বয়সে এসেও কিন্তু এত সুন্দর নাচের প্রতিভা সত্যি অতুলনীয়। ও 40 ঊর্ধ্ব 40+, ওটা ওরা উদযাপন করছে। এটা ফেসবুক গ্রুপ একটা, দেখ। এরপরে কিন্তু আমরাও হাঁটতে হাঁটতে একটু এগিয়ে গেলাম। এখানে কিন্তু সবাই প্রায় মানে একটু ঘুরতে এসেছে, টাইম স্পেন্ড করতে এসেছে। খুবই সুন্দর জায়গাটা, চারিদিকে কিন্তু সবুজ। আর শীতকাল হলে কিন্তু আরও অনেক ফুল থাকে, আরও সুন্দর লাগে দেখতে। আর এমনি তার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পরে আরও ওয়েদারটা খুব ভালো লাগছিল। হ্যাঁ, দূরে যেই ওই স্তম্ভটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে 70-এর আপনজন, মানে সে। আমরা আসার কিন্তু কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, তো গাছপালায় কিন্তু দেখো এখনও বৃষ্টি রয়েছে, মানে জলের ফোঁটা রয়েছে। আর কত সুন্দর লাগছিল দেখতে। আর এমনিতেও এই পার্কটা কিন্তু খুবই পরিষ্কার আর খুব সুন্দর করে মেনটেন করে রাখা হয়। তো চারিদিকটা সত্যি খুবই সুন্দর। ভিডিও দেখতে দেখতে কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমাদের কিন্তু একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। শুধু চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে পুরো পরিষ্কার, আর আকাশটাও খুব সুন্দর লাগছে। মানে সব মিলিয়ে সত্যি বিকেলটা খুবই সুন্দর ছিল। তো প্রায় সন্ধে 6:30 হয়ে গেছে এখন। এবারে কিন্তু আমরা উঠবো, আর আর কিছুটা ঘুরে কিন্তু আমরা এখান থেকে চলে যাব। এই উদ্যানটায় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামও হয়ে থাকে। তো এখানে অনেক কিছুই হয় মাঝে মাঝে। এক এক সময় আসলে এক এক রকমের অনুষ্ঠান হয় সত্যি। আমরা অনেক অনেক টাইমেই এসেছি, তো অনেক রকমেরই প্রোগ্রাম মানে দেখতে পেয়েছি। পার্কটার এই সাইডে যখন এলাম তখন দেখলাম এখানে কি সুন্দর এই সাদা ফুলগুলো হয়ে আছে। বুঝতে পারলাম না কি ফুল, কিন্তু খুব সুন্দর লাগছিল। তো দেখো, তোমাদেরও দেখাচ্ছি। তোমরা যদি কেউ এই ফুলের নাম জানো তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। ততদিনের জন্য কিন্তু টাটা, বাই বাই। क्या ही बोले आप हम।